আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরেকটি ইলেকট্রিক্যাল টিউটোরিয়াল এন্ড রিভিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে একটি এয়ার কম্প্রেসারে যদি আন্ডার ভোল্টেজ অ্যালার্ম এসে থাকে সেটি কি করে রিসেট করতে হয়, অথবা রিসেট করার পর যদি কম্প্রেসারটি চালু না হয় তাহলে কোন উপায়ে কম্প্রেসারটি চালু করতে হয়, তা আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই মূল্যবান ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, এই হচ্ছে একটি এয়ার কম্প্রেসর। তো এই এয়ার কম্প্রেসর নিয়ে আমি মূলত আলোচনা করব। এই এয়ার কম্প্রেসরটির মডেল হচ্ছে GA55VSD। তো এটি হচ্ছে একটি 55 কিলোওয়াটের এয়ার কম্প্রেসর। যদি আমি আপনাদের নেম প্লেট দেখাই, এখানে বার, প্রেসার, মোটরের ফ্রিকোয়েন্সি সব কিছু এখানে দেওয়া আছে। তো আপনারা দেখে নেন। তো দেখেন কম্প্রেসরটি অফ মোডে আছে। এখন আমি চালু দিব। তো চালু দিলাম, দেখেন এখানে লেখা উঠছে স্ট্যান্ড বাই। তো যখন একটি কম্প্রেসর হাওয়া ফুল থাকে তখন স্ট্যান্ড বাই লেখা ওঠে, তবে এই কম্প্রেসরে হাওয়া ফুল নেই, তারপর স্ট্যান্ড বাই দেখাচ্ছে। তো একটু পরে রান হবে। দেখেন রান হলো, তারপরও দেখেন স্ট্যান্ড বাই অ্যান্ড মিনিমাম স্টপ টাইম। তো এটা ওঠার কথা না, ডাইরেক্ট চালু হওয়ার কথা। দেখেন আবার রানিং, আবার একই সিগন্যাল। তো একটু পরে আবার রান হবে, দেখেন আবার রান, আবার সেম সিগন্যাল। কিছুক্ষণ আমরা অপেক্ষা করি, দেখি কি রেজাল্ট আসে। তো দেখেন আবার রানিং, এবার শটডাউন। তো দেখেন শটডাউন সিগন্যাল দিয়ে দিছে। তখন আমরা মেনুতে যাব, গিয়ে দেখবো আসলে কি সিগন্যালটা দিয়েছে। তো মেনুতে যাওয়ার জন্য কয়েকটি বাটন আপনাকে চাপতে হবে। দেখেন এখানে আমি চলে আসছি, দেখেন এখানে ফল্ট আন্ডার ভোল্টেজ। তো এই শাটডাউন যে দিল, এটার যে সিগন্যাল, এটি হচ্ছে ফল্ট আন্ডার ভোল্টেজ। তখন আমি এটি রিসেট করে আমি আপনাদের দেখাবো। তো রিসেট করার জন্য কয়েকটা বাটন চেপে উপরে যাইতে হবে। দেখেন তারপর এখানে রিসেট লেখা আছে, এখানে চাপ দিলেই রিসেট হয়ে যাবে। তো দেখেন যে পাশে বাটনটি লাভালাভি করতেছে, এই নেতা নিয়ে যা রিসেট করবেন, দেখেন রিসেট হয়ে গেল। তো আমি আবার এখানে চালু দেব, সিগন্যাল নেই। তো আবার চালু দিলাম, দেখেন একই সিগন্যাল, স্ট্যান্ড বাই। তো একটু পরে আর কি আবার রান হবে। দেখেন আবার রান হলো, একই সিগন্যাল। তো এটি 10 বারে সেট আপ করে দেওয়া আছে, 7.9 বা 8 বারে এটি স্ট্যান্ড বাই দেখাচ্ছে। আর দেখলেন তো এটা আন্ডার ভোল্টেজ অ্যালার্ম আসছে। তো কিছু করণীয় আছে, এই আন্ডার ভোল্টেজ অ্যালার্ম যেহেতু আমি রিসেট করলাম তারপরও চালু হচ্ছে না, তো কিছু করণীয় আছে, সেগুলি আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখেন আবার শাটডাউন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই আন্ডার ভোল্টেজ রিসেট করার পর যদি চালু না হয় সেটি কিভাবে চালু করবেন। তো প্রথমে আপনাদের কন্ট্রোলটি খুলতে হবে। কন্ট্রোল খোলার পর এখানে ব্রেকার আছে, তো ব্রেকারগুলি অফ করে নিতে হবে। নেওয়ার পরে এটি হচ্ছে ইনভার্টার। তো এই ইনভার্টারের ভিতরে একটি কার্ড আছে, এই কার্ডটি আমি খুলে ফেলবো। তার জন্য উপরে কভারটি আমি খুলে নিলাম। তখন আমি কার্ডটি খুলব। তো কার্ডের উপরে কয়েকটি কানেক্টর দিয়ে কয়েকটি কেবল কানেকশন করা আছে, সেগুলিও সব কিছু মার্ক করে খুলে নিতে হবে। তো দেখেন আমি খুলতেছি, আপনারা দেখতে থাকেন। তো এই যে কানেকশন ওয়্যারগুলি খোলা শেষ। এখন কার্ডের দুই পাশে দুটি স্ক্রু আছে, এই দুটি স্ক্রু খুলে নিতে হবে। তারপর কার্ডটি আলতো করে বের করে নিতে হবে। তো কার্ডটি বের করার পরে কি করতে হবে সেটি আমি আপনাদেরকে দেখাবো এখন। তো কার্ডটি বের করা হয়ে গেল, দেখেন। তো কার্ডটি প্রথমে আলতো হাওয়া দিয়ে পরিষ্কার করে নেবেন, যেটি আমি করতেছি। তো এটি পরিষ্কার হয়ে গেলে কন্টাক্ট ক্লিন দিয়ে এটি ক্লিন করে নিতে হবে। তো দেখেন এটি হচ্ছে কন্টাক্ট ক্লিনার WD-40। তো এটি এই কার্ডের উপরে দিয়ে দিতে হবে। তারপর আবার হাওয়া দিয়ে আপনাদের পরিষ্কার করে নিতে হবে, যেভাবে আমি করতেছি। দেখেন আমি এক পাশে দিলাম,
এবার কানেক্টর পয়েন্টগুলোতে আমি দিয়ে দিব, এবার অপর প্রান্তে দিয়ে দিব। তো দেখেন এখানে স্প্রে করা হচ্ছে। তো এখানে যদি ময়লা ধুলাবালি থাকে সেগুলি পড়ে যাবে, তারপর আবার আলতো করে হাওয়া দিয়ে এটি শুকায় নিতে হবে। তো এই কন্টাক্ট ক্লিনটা এমন একটা ক্লিনার মানে স্প্রে যেটি সার্কিটে দিলেই শুকে যায়। তো দেখেন আমি হাওয়া দিচ্ছি এখন। তো এবার উপরের পয়েন্টে হাওয়া দিচ্ছি। তো আপনারা এভাবেই সুন্দর করে আলতোভাবে হাওয়া দিয়ে নেবেন যদি এইরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তো দেখেন হাওয়া দেওয়া শেষ। এখন আমি এই ইনভার্টারের যে কাট পয়েন্ট আছে, কাট পয়েন্টে একটু ক্লিন করে নেব। এখানেও একটু হাওয়া দিয়ে পরিষ্কার করে নিতে হবে। খুব আলতোভাবে হাওয়াটা দিয়ে নেবেন। দেখেন এখানে হাওয়া দেওয়া শেষ। এখন আমি কাঠটি সুন্দরভাবে লাগাই দিব। তারপরে কানেক্টর যে কেবলগুলি আছে এগুলি আমি সুন্দর করে প্রত্যেকটা পয়েন্ট যেভাবে যেভাবে ছিল সেভাবে আমি কানেকশন করব। তার আগে এই কানেক্টর যে কানেক্টরগুলো আছে এগুলোতেও আপনারা এই কন্টাক্ট ক্লিন দিয়ে একটু পরিষ্কার করে নেবেন, যাতে করে কোনো ধুলাবালি যেন না থাকে। তো দেখেন পরিষ্কার করা শেষ। আমি একটার পর একটা এখন এই কানেক্টর যে কেবলগুলি রয়েছে এগুলি আমি এখন কানেকশন করতেছি। তো অবশ্যই খেয়াল রাখবেন এগুলি পয়েন্ট যেন উল্টাপাল্টা না হয়। দেখেন আমার কানেকশন করা শেষ। এখন আমি কম্প্রেসরটি রান করব। দেখেন চালু দিলাম। তো এখন এখানে চালু হওয়ার জন্য যে প্রসেসিংগুলো সেগুলি হচ্ছে। দেখেন এখানে লোড প্রসেসিং এই চলে আসছে। দেখেন অফ মোডে আছে। এখন আমি এটি রান করব। তো দেখেন স্টার্ট করলাম, এই যে লোড, দেখেন লোডে উঠে গেছে, রান হয়ে গেছে। তো দেখেন খুব সহজেই কিন্তু আমি আন্ডার ভোল্টেজ রিসেট করলাম, তারপরও যখন চালু হলো না, তারপর আমি কি করলাম আপনারা দেখলেন। তো সেভাবে আপনারা চালু করবেন। দেখেন আমার কম্প্রেসরটি রান।